হাজার বছর ধরে আমি পথ হাঁটিয়েছি পৃথিবীর পথে, শৃঙ্খল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয় সাগরে। অনেক ঘুরিয়েছি আমি ভীমবিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদগ্ধ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারদিকে জীবনের সমুদ্র সাফে, আমার দুদন্ত শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশিয়ার নিশা, মুক্তার সাবুস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারে আছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখিয়াছি তারে অন্ধকারে। বলেছি সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীরের মতো চোখ তুলে নাটোরে বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানা রোদ্দের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং, নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের দরে চুনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।